গল্প সুরের জাদুকর। এক যে ছিল গ্রাম, নাম তার মায়াপুর, কিন্তু নামের সাথে গ্রামের কোনো মিল ছিল না। মায়াপুরের সব রং যেন কেউ মুছে নিয়েছিল। মাঠগুলো শুকনো, নদীটা মরা, আর মানুষদের মুখে হাসি নেই। সবুজের চিহ্ন মাত্র নেই কোথাও। এই গ্রামেই থাকত আরিন নামের এক ছোট্ট ছেলে। আরিন ছিল ভীষণ একা। অন্য বাচ্চারা যখন একসাথে খেলত, আরিন তখন গ্রামের শেষের পুরনো মন্দিরের ধ্বংসাবশেষের দিকে চলে যেত। ওর মনে হতো ওই পুরনো পাথরগুলোরও যেন ওর মতোই মন খারাপ। একদিন মন্দিরের এক কোণে একটা পুরনো কাঠের বাক্স খুঁজে পেল আরিন। বাক্সটা খুলতেই সে দেখল ভেতরে ময়লা কাপড়ে জড়ানো একটা সাধারণ বাঁশের বাঁশি। বাঁশিটা হাতে নিতেই আরিনের মনে এক অদ্ভুত অনুভূতি হলো, যেন বাঁশিটা তাকে ডাকছে। সেদিন রাতে সবাই যখন ঘুমিয়ে, আরিন ছাদে বসে বাঁশিটা বাজানোর চেষ্টা করল, কিন্তু শুধু একটা ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ ছাড়া আর কিছুই বের হলো না। মন খারাপ করে সে বাঁশিটা পাশে রেখে দিল। ঠিক তখনই তার চোখ পড়ল ছাদের টবে থাকা মরা একটা গোলাপ গাছের দিকে। গাছটার জন্য ওর খুব মায়া হলো। নিজের অজান্তেই সে আবার বাঁশিটা তুলে নিল এবং গাছটার দিকে তাকিয়ে খুব করুণ একটা সুর বাজানোর চেষ্টা করল। আর ঠিক তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। আরিন দেখল সেই মরা গোলাপ গাছের শুকনো ডাল থেকে একটা ছোট্ট সবুজ পাতা উঁকি দিচ্ছে। ও অবাক হয়ে আবার বাজাল। এবার আরেকটা পাতা বের হলো। আরিন বুঝল এই বাঁশি কোনো সাধারণ বাঁশি নয়, এটা সুরের জাদুতে প্রাণ ফেরাতে পারে। পরদিন সকালে আরিন গ্রামের শুকিয়ে যাওয়া নদীর ধারে গিয়ে বসল। সে চোখ বন্ধ করে মায়াপুরের সেই পুরনো দিনের কথা ভাবল, যখন নদীটা ছিল জলে ভরা আর মাঠ ছিল সবুজে সবুজ। সেই সব সুন্দর স্মৃতি মনে করে সে মন প্রাণ দিয়ে বাঁশি বাজাতে শুরু করল। তার বাঁশির সুর কোনো সাধারণ সুর ছিল না। সেই সুরে ছিল নদীর প্রতি ভালোবাসা, মাঠের জন্য আকুলতা, আর গ্রামের মানুষের হাসি মুখ দেখার তীব্র ইচ্ছা। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল শুকনো নদীর বুকে হালকা জলের স্রোত বইতে শুরু করেছে। মাঠের শুকনো ঘাসের ভেতর থেকে সবুজ রং উঁকি দিচ্ছে। আকাশ কালো করে মেঘ জমতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি নামলো। বহুদিন পর মায়াপুরের মাটিতে প্রাণীর ছোঁয়া লাগলো। সবাই দেখল নদীর ধারে বসে ছোট্ট আরিন নামের সেই একাকী ছেলেটা বাঁশি বাজাচ্ছে। তার বাঁশির সুরেই যেন প্রকৃতি আবার জেগে উঠেছে। সেদিন থেকে আরিন আর একা ছিল না। সে হয়ে উঠল মায়াপুরের সুরের জাদুকর। তার বাঁশির সুরে